হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা আমার মতন ভালো নেই। এই গরমে কি আর ভালো থাকা যায়? তো যাই হোক, ইচ্ছে হলো যে আমি একটু অরিও শেক খাবো। তা অরিও শেক খাওয়ার জন্য আমি নিয়ে নিলাম একটা অরিও বিস্কিট, আর অরিও বিস্কিটের মধ্যে থেকে ক্রিমটাকে সরিয়ে দিলাম। তারপরে বিস্কুটগুলোকে টুকরো টুকরো করে দিলাম। তারপরে বিস্কুটগুলোকে টুকরো টুকরো করার পরে এবার বিস্কুটগুলোকে ব্লেন্ডারে দিয়ে দিলাম। তারপরে দিলাম চিনি, তারপরে দিলাম দুধ, তারপরে দিলাম ফ্রিজে রাখা বরফ করে রেখেছিলাম, বরফগুলো দিয়ে দিলাম। এখন তারপরে এবার আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে, এবার হয়ে গেছে আমার অরিও শেক রেডি। তো দেখেই বুঝতে পারছো যে কতটা সুস্বাদু হতে পারে। তারপরে তো আমি খেয়ে তোমাদেরকে রিভিউটা দিচ্ছি। সত্যি বলতে খুব সুন্দর হয়েছিল, খেতে দারুণ ছিল অরিও শেকটা। ঘরে তোমরাও বানিয়ে খেতে পারো। এমন ভিডিও যদি আরও পেতে চাও অবশ্যই চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।